ওর বাবা ছিল এই টুর্নামেন্টে, ওর একটা ভাই ছিল এবং ওর একটা বোন ছিল। ওরা টোটাল 4 জন ছিল একসাথে, এবং ওর চাচাতো ভাইও ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি শাহিন ভাইয়ের লফটে। সাম্প্রতিক সময়ে আমাদের যে ইউনিটি ফর পিজিয়ন্স 3টা রেস অনুষ্ঠিত হইল, আমাদের সবচেয়ে বড় রেস, সেটার রিলিজ পয়েন্ট ছিল যমুনা সেতু। বাই রোডের ডিস্টেন্স ছিল হচ্ছে 89 কিলোমিটার এবং বাই ইয়ারে 70 কিলোমিটার। তো এই লম্বা ডিস্টেন্সে শাহিন ভাইয়ের লফট কিন্তু টোটাল পার্টিসিপেন্টদের মধ্যে এককভাবে দ্বিতীয় স্থান অধিকার করে। 10টা কবুতরের মধ্যে 10টা কবুতরই ঘর লাগে রেসের দিনে। তো আমরা আজকে আসছি শাহিন ভাইয়ের সেই সুপার ডুপার কবুতরগুলো একটু দেখবো। আর তাছাড়া একটা চমক রয়েছে, যারা গিরিবাস শৌখিন, বিশেষ করে যারা রেস এবং পাল্লাতে আগ্রহী, তাদের জন্য বিশেষ একটা সুখবর রয়েছে এই ভিডিওতে। শাহিন ভাইয়ের যেই কবুতরগুলো প্লেস করেছে তার মধ্যে 3টা কবুতর শাহিন ভাই আমাদের ক্লাবের ফান্ডিংয়ের জন্য ডোনেট করেছেন। তো সেই 3টা কবুতরও আমরা বিশেষভাবে দেখব, এবং এই 3টা কবুতর যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো চলেন শাহিন ভাইয়ের কবুতরগুলো দেখি। আসসালামু আলাইকুম, আমি শাহিন। আমার লোকেশনটা হচ্ছে সাভারের নবীনগরের নলাম গ্রামে। আমি NMMPCর একজন সদস্য। আজকে আমি আমার কবুতরগুলো দেখাবো, যে কবুতরগুলো আমাদের রেজাল্ট করছে এই বছরে, এবং এখান থেকে কিছু কবুতর আমি আমাদের এই ক্লাবের ফান্ডিং এর জন্য কিছু কবুতর আমি আমাদের ক্লাবকে ডোনেট করব। এই হচ্ছে তার মধ্যে একটা। এই কবুতরটা রেসের দিনে ট্র্যাপ হইতে সময় নেয় 353 মিনিট, আর এই কবুতরটার অ্যাভারেজ ফ্লাইট টাইম হচ্ছে 5.27 মিনিট। রেসের দিনে এই কবুতরটা 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করে 5.27 মিনিট সময় নিয়ে। চমৎকার টাইমিং, খুব ভালো পারফরমেন্স কবুতরটার। শাহিন ভাই, এই কবুতরের জেনারেশন সম্পর্কে একটু বলেন, যে এই কবুতরটা এত ভালো রেজাল্ট করছে, এটার জেনারেশনেও কি এরকম রেজাল্ট আছে কিনা? ওর মা বাবা দুইটাই আপনার 41 কিলোমিটার পন্টি টুর্নামেন্ট খেলা ছিল। এটা আমার নাপ্তা জেনারেশনের একটা কবুতর। ওর বাবা ছিল এই টুর্নামেন্টে, ওর একটা ভাই ছিল এবং ওর একটা বোন ছিল। ওরা টোটাল 4 জন ছিল একসাথে, এবং ওর চাচাতো ভাইও ছিল। মানে ওদের জেনারেশন 5 জন ছিল। এই 10টার জেনারেশন, মধ্যে 5টাই ছিল ওরা। এই জেনারেশনে 5টা না 6টা ছিল মনে হয়। মাশাআল্লাহ, খুব ভালো পারফরমেন্স। ছাড়ার 238 মিনিটের মধ্যেই এই কবুতরটা 70 কিলোমিটার রাস্তা অতিক্রম করে, আর প্রতি কিলোমিটার রাস্তা বাই ইয়ারে অতিক্রম করতে সে সময় নেয় 3.55 মিনিট। সুপার ফাস্ট টাইমিং। এটা একটা ফিমেল কবুতর, নাপ্তা জেনারেশনের খুব চমৎকার একটা কবুতর। ওর মা বাবা 100 কিলোমিটার পর্যন্ত আমার পার্সোনাল টুর্নামেন্টে, আমার পার্সোনাল পাল্লা করা ছিল, ওর মা এবং বাবা দুইটাই। এবং ও নিজে ওই টুর্নামেন্টে আসা এক দশকের একটা বাচ্চা। এটা তো একটা নর কবুতর। হ্যাঁ, নর কবুতর এটা। সুপ্রিয় দর্শক, যে কবুতরটা এখন দেখছেন, এই কবুতরটা আর এর আগে যে কবুতরটা দেখানো হয়েছে, দুইটা কিন্তু একই জেনারেশনের কবুতর। আগেরটা ফিমেল ছিল, এটা হচ্ছে একটা মেল কবুতর। রেসের দিন এই কবুতরটা ট্র্যাপিং হয় 281 মিনিট সময়ে, আর এই কবুতরটা রেসের দিনে প্রতি কিলোমিটার রাস্তা বা ইয়ারে অতিক্রম করে 4.19 মিনিট সময় নিয়ে। টোটাল যে কবুতর আমাদের কাউন্ট হয় 94টা। এই 94টা কবুতরের মধ্যে এই কবুতরটার র্যাঙ্কিং হচ্ছে 56 নাম্বার। চমৎকার সুন্দর একটা কবুতর, মাশাআল্লাহ। এই 3টা কবুতর কিন্তু শাহিন ভাই আমাদের ক্লাবকে ডোনেট করেছে। এগুলো হাত বদল করার পরে যা আসবে সেটা পুরোটাই কিন্তু ক্লাবের উন্নয়নে ব্যয় করা হবে। সুতরাং আপনারা চাইলে এই ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন, আমাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। আর যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন 89 কিলোমিটার বাই রোডে, আর এয়ার ডিস্টেন্স হচ্ছে 70 কিলোমিটার। একটা লং ডিস্টেন্স, এত লং ডিস্টেন্সে একটা জেনারেশনের 5টা কবুতরই ঘর লাগা, এটা কিন্তু চারটিখানি কথা না। তো এখন আমরা হচ্ছে গিয়ে শাহিন ভাইয়ের বাকি কবুতরগুলো দেখব। এটা নাপ্তা জেনারেশনের একটা কবুতর। ওরা আপন 4 ভাই বোন আছে এখানে, 5টা না 6টা, আরেকটা আছে। একই জেনারেশনের ওরা 6টা কবুতর এই টুর্নামেন্টে গেছে। কিন্তু ওরা আপন ভাই বোন, বাপ মেয়ে ছেলে সব মিলে ওরা ছিল 4 জন।
আরে ভাই কেমনে কই জিটাও তো সেম জেনারেশন, তার মানে তো 7টা হইতেছে এক জেনারেশনেরই, এক জেনারেশনের 7টা। তখন ধরার পরে উঠে নাই আইতেছে। আসলে আমার বলতে ভুল হয়ে গেছিল, এইটাও সেম নাপ্তা জেনারেশনেরই, টোটাল ওরা আসলে সেম জেনারেশনের 7টা কবুতর দিছি আমি, টোটাল 7টা কবুতর ছিল। তো এতক্ষণ আমি বলছিলাম আসলে 5টা 6টা এক একবার একটা, কিন্তু আসলে এগুলাও যে ওই সেম জেনারেশনে আমি বলতে ভুলে গেছিলাম। এখানে চারটা ছিল ওদের আপন ভাই বোন, আর সেম জেনারেশনেরই হলো বাকি 3টা। এটা হইতেছে আরেকটা কবুতর, ওর 2টা বাচ্চা এই বছরই, ওর বাচ্চাও 2টাও 80 কিলোমিটার পর্যন্ত আমার পাল্লা করা, এবং ওর জেনারেশনে অনেক স্ট্রং। এটাও সেম ওই একই জেনারেশনের, নাপ্তা জেনারেশনের আর একটা মাদি কবুতর। এর মধ্যে আরেকটা ছিল, সেটা হলো এই যে সবজি কবুতরটা। সবজি কবুতর 2টা কবুতরই আছে, 2টা কবুতর পাল্লা করছিলাম, আর ওদের 2টা বাচ্চা ছিল 7-8 পরের, ওই 2টাও পাল্লা করা ছিল এখানে। তো সুপ্রিয় দর্শক, শাহিনবার আরও যে কয়টা কবুতর রেসের দিন আসছে, সেই কবুতরগুলো ধাপড়ির বাইরে ওই যে আকাশে উড়তেছে। তো সম্ভবত 2টা না 3টা কবুতর আমরা দেখাইতে পারলাম না। শাহিন ভাইয়ের যে নাপ্তা জেনারেশনের যে বাবাটা, সেটাও কিন্তু রেসে ছিল, এবং আনফরচুনেটলি সেই কবুতরটাই আজকে বাইরে রয়েছে, এখন দেখাইতে পারলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যাদের ভালো রেসিং লাইনের, পাল্লা লাইনের গিরিবাজ কবুতর দরকার হবে, তারা আমাদের ক্লাবের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।